চল দাদা হ্যালো হ্যাঁ কি আমাকে ঝুমুর গান গাইতে হবে আপনাকে ঝুমুর সংগীত পরিবেশন করতে হবে দাদা করতে হবে হ্যাঁ তো ঠিক আছে আমি করব তো তার আগে আমি কিন্তু একটা কথা বলবো বলতেই হবে দেখুন আপনারা অনেক জায়গায় প্রোগ্রাম দেখেছেন জি বাংলা সারেগামা পাতে তো আবার বিভিন্ন জায়গায় তো দেখুন কি গো বডি ঠিক তো কি জেঠিমা কি দাদা আমি প্রথমেই বলে লিখি সবাই ভালো তো ভালো আছে সবাই ভালো তো সবাই বুঝতে পাচ্ছো আমি একজন সাঁওতালি সম্প্রদায়ের মেয়ে গানের মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় কি ক্ষমা করে দিবে কি ক্ষমা করে দিবেন তো কি দিদি আমি একদম তোমার বোনের মতো বলছি গো ক্ষমা করে দিবে কি বডি ক্ষমা করে দিবে তো তো কি পূজাটা কেমন কাটলো সেটা তো বলে দিতে হবে আমি নতুন নতুন পূজা পূজা দুর্গা পূজা কেমন হলো ভালো ভালো হয়েছে আর আমি আমারটা বলবো বলো এবার পূজায় সাজবো হটুকু মোডান গো ঠাকুর গো কি বডি কেমন সাজেছিলে গো হ্যাঁ তোর দাদাকে তুই দিবি টুকু বলে বলবো বলবো অনেক আছে অনেক আছে তবে একটা একটা হবে আর সব যদি একসঙ্গে হয় তাহলে সব লন্ড ভন্ড সব গন্ডগোল হয়ে যাবে সব গন্ডগোল মানে অচল হয়ে যাবে চলো আজকের মঞ্চে উপস্থিত আমার বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা জানিয়ে কি তাহলে একটা ঝমর বলছি একদম পুরুলিয়ার ঝমর তো গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় দাদা ক্ষমা করে দিবে নাকি গানের মধ্যে কিছু হলে দিদিকে কিছু বলবেন না যা বলার আমাকে বলবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইয়া গো ছেন বড় বড় খাবরা পিঠা ফুলে ফকা কি বডি বুঝতে পাচ্ছ তো খাপরা পিঠা মানে খাইছে কোনো দিন খাপরা পিঠা গো মানে যত ঢালছে তত ফুলছে যত ঢালছে তত ফুলছে আলু চপের মতন ফুলতেই থাকছে তো সেইটা দেখে বাবুর বাপ কি বলছে জানো বলবো এখনই বলে দিই হ্যাঁ বলে দাও তো চলো একটা তালিয়া লাগবে না আচ্ছা জোরে তালিয়া লাগবে আগে হামকে দেহ বাবুর মাই লাগছে তোমে ভয় চাঙ্গুর গুর খাবরা পিঠা ফুলে ফকা ফ চাঙ্গুর গুর স্টুডিও এন্ড গ্রাফিক্স আগে হামকে দেহ বাবুর মাই লাগছে তোমে ভয় আগে বাবুর বাপের এই কথাটা বলে কি রাগ কি রাগ তো সেইটা দেখে আমি বলে দিয়েছি কি লজ্জা করছি কি বলেছো এগো আস্তে বল শুনতে পাবে কেন এগো আস্তে আমি তো গোপা গোপ খাইছি তো পেটটা ফুলে গেছে এই আস্তে বলো আস্তে বলো শুনতে পাবে কেন এই আস্তে বলো আস্তে বলো স্টুডিও এন্ড গ্রাফিক্স Thank you.
Studio and Graphics. বলব না চলে যাব না বলতেই হবে বলব এগো আস্তে বলো শুনতে পাবে কেন এগো আস্তে বলো শুনতে পাবে কেন কি অচল দাদা আমি আমি গোপা গপ খালি খাচ্ছি এগো আস্তে বলো শুনতে পাবে কেন এগো আস্তে বলো